আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাজু ফুডবাজ। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের ভালো থাকি আমাদের কাম্য। আজ আমি আপনাদেরকে দেখাবো কলকাতা স্টাইলে হিলসা ফিশ রান্না। এটা একটা কলকাতা রেস্টুরেন্টের খুব ফেমাস কারি। আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর অতীতে আপনারা যত ইলিশ খেয়েছেন, দই ইলিশ, সরিষা ইলিশ, তার থেকে এটা অনেকটা ব্যতিক্রম এবং অনেক টেস্টি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই কী কী লাগছে। আমার লাগছে এখানে ইলিশ মাছ, আমি 3 টুকরা ইলিশ মাছ, খুব বড় না খুব ছোট না, মাঝারি আকারের ইলিশ নিয়েছি 3 টুকরা, 3 পিস। আর লাগছে আমার মাস্টার্ড অয়েল বা সরিষার তেল, আর লাগছে আমার মরিচের গুঁড়া, লাগছে হলুদের গুঁড়া, আর লাগছে আমার লবণ, লাগছে কাঁচা জিরার বাটা, লাগছে কোকোনাট মিল্ক, এটা একটা নারকেলকে আমরা কুড়িয়ে দুধটা নিয়েছি, আর লাগছে আমার তেঁতুলের টক বা তেঁতুল জুস, আর এখানে লাগছে আমার কাঁচা মরিচ, আর লাগছে গার্লিক জিঞ্জার পেস্ট। তো চলুন আমরা ফার্স্ট স্টার্ট করি। মাছটাকে আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি আমি একটু হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে আমরা মাখিয়ে নেব। এটা ফ্রাই করার জন্য আমরা মেখে নেব। খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, এই 2-1 চিমটি পরিমাণে দিয়ে আমরা এটাকে ভালোভাবে মাখিয়ে এটাকে আমরা ফ্রাই করব। দেখেন, তো একটা ফান দিলাম আমরা। ফানটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমরা সরিষার তেলটা এখানে নিয়েছি 2 টেবিল স্পুনের মতো নিয়ে আপনারা চাইলে রেগুলার অয়েল বা অলিভ অয়েল দিয়ে এটা করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে করা ব্যাটার, এটার একটা ফ্লেভার আসে, খুব ভালো একটা ফ্লেভার আসে, এবং তেঁতুলের জুস, কোকোনাট এবং সরিষার তেলের কম্বিনেশনটা অনেক ভালো হয়, এটা অনেক ক্রিমি হয়। এখন আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, দিয়ে মাছটাকে আমরা ফ্রাই করবো। এটা ইলিশটা আসলে খুব একটা ফ্রাই বেশি করা যাবে না, কারণ আপনার ইলিশটা বেশি ফ্রাই হলে ইলিশের ফ্লেভারটা থাকে না, যার কারণে আমরা হালকা পরিমাণ, জাস্ট লিটল বিট পরিমাণ এটাকে আমরা ফ্রাই করে নেব। দেখেন, আমরা এবার এপিট ওপিট উল্টে দিচ্ছি, এপিট হয়ে গেল ওপিট। দেখেন, আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন আমি খুব বেশি একটা ফ্রাই করি না, এটা অল্প পরিমাণে ফ্রাই করতে হবে মাছটাকে এই রান্নার জন্য। এপিট হয়ে গেল ওপিট আমরা উল্টে দিচ্ছি। আর যখন এটা পুরোপুরি, যখন আপনার বুঝবেন যেটা হয়ে গেছে, আমরা এটাকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আপনারা দেখেন, কালারটা দেখলে বুঝতে পারবেন আমি খুব বেশি এটা ফ্রাই করি না, এটা হালকা পরিমাণে একটু আমরা এটাকে ফ্রাই করে নিয়েছি। সেম ফানে আমরা দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গার্লিক জিঞ্জার পেস্ট, দিয়ে এটাকে আমরা ভালোভাবে ফ্রাই করে নেব। দেখেন, এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমরা। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমরা 1 টিস্পুনের চাইতে একটু কম হলুদের গুঁড়া, 1 টিস্পুন থেকে একটু কম মরিচের গুঁড়া, দিয়ে এটাকে একটু ফ্রাই করে আমরা দিয়ে দিচ্ছি পানি, যাতে এটা পুড়ে না যায়। পানি দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখেন এখানে, তারপরে আমি আরেকটু পানি অ্যাড করলাম, অ্যাড করে দিয়ে দিচ্ছি আমি 1 টিস্পুনের মতো কাঁচা জিরার বাটা, দিয়ে আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে এটাকে একটু কষিয়ে নেব, যাতে এটার কাঁচা ফ্লেভার না থাকে। ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি তেঁতুলের টক বা তেঁতুলের জুসটা, আমরা এটা দিয়ে দিচ্ছি 1/2 কাপের মতো। তেঁতুলটাকে গুলে আমরা ছেঁকে সে জুসটা দিলাম 1/2 কাপের মতো, দিয়ে আবার একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো দিবেন। আমি এখানে 1 টিস্পুনের মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, দিয়ে এখন আমরা এটার সাথে অ্যাড করে দিচ্ছি আমাদের সেই ফ্রাই করা মাছগুলা। খুব সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায়। দিয়ে একটু ভালোভাবে আমরা নেড়ে চেড়ে একটা লিড দিয়ে আমরা ঢেকে দিচ্ছি এটাকে 5 মিনিটের জন্য। এই রান্নাটা করতে আসলে বেশি সময় লাগে না, এটা মোটামুটি 10 মিনিট বা 15 মিনিটের ভিতরে রান্নাটা হয়ে যায়। তো 5 মিনিট পর দেখেন, আমরা আবার একটু উল্টে দিচ্ছি মাছটাকে, খুব সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু দেখতে আসলে ভালো হয় না বা ভালো লাগে না। আমরা একটু উল্টে দিলাম, উল্টে এখন আমরা এটাকে আবারও লিড দিয়ে ঢেকে কুক করব 5 মিনিটের মতো। তো দেখেন, আমরা আবারও 5 মিনিট পর ফিরে আসছি। এখানে তেলটাও ভেসে এসেছে। আমরা ঠিক এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব আমাদের সেই কোকোনাট মিল্কটা, তাও আমি 1/2 কাপ পরিমাণ দিয়েছি। দিয়ে আপনারা যদি কোকোনাট ক্রিম
না থাকে অ্যাভেলেবেল বা দুধ নারকেলের দুধটা আপনারা করতে না পারেন, আপনারা এখানে পাউডারের দুধ ইউজ করতে পারেন বা দুধ বা কাঁচা দুধও ইউজ করতে পারেন। তবে কোকোনাটের কম্বিনেশনটা ভালো হয়, এটা আপনারা চেষ্টা করবেন নারকেল দিয়ে করার জন্য। তো দেখেন এই পর্যায়ে আমি সার্ভ করলাম। এটার কালার কত কালারফুল এবং দেখতে কত ক্রিমি, আর এটা খুবই সাওয়ার এবং ক্রিমি একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। অতীতে আপনারা যত রেসিপি ট্রাই করেছেন, ইলিশের সর্ষে ইলিশ, দই ইলিশ, যত ইলিশ ট্রাই করেছেন, আমি বিশ্বাস করি এই ইলিশটা আপনারা ট্রাই করে দেখেন, আপনাদের সকল রেসিপিকে এটা পিছনে ফেলে দেবে। আর আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন আমি যে বললাম আপনাদেরকে, আপনারা এটা একবারই আমার মতো এটা ট্রাই করে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আগে যত ইলিশ খেয়েছেন তার সাথে এটা সম্পূর্ণ ডিফারেন্ট। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন। থ্যাংক ইউ। আল্লাহ হাফেজ।